চলো শুভ, ব্রেলে ধরতে যাবো। প্রচুর মাছ দেখা যাচ্ছে এখানে, অনেক মাছ আছে। খেওয়ানটা দিয়ে দেখে নিই কিরকম মাছ ওঠে। একটা বড় নাই নেই দেখুন, এই যে একটু বড় ছিল। যেমন আরেকজন লাগে না মাছ করতে পারছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ কত বড়, দেখ বাঘু মাছ করতে পারে। শুভ আদৌ গেল গেল গেল, শুভ গেল গেল নাম্বালামি নাম্বালামি তাও মাছ পড়ছে, তাহলে সরে নাই গেল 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 নদী 200-250 গ্রাম মাছ হয়ে গেছে, বরলি মাছ। এই জায়গাটা আগে প্রচুর জল ছিল এখানে, এখন একদম শ্রীলঙ্কা। এটা আমাদের সফর এখানে শেষ, লাস্ট খাওয়ান, জাল ধরে নেবো, জাল ধরে বাড়ি চলে যাবো। মাছ নিয়েছি, আবার তো করছে গেল রে, কোনটা ধরে কোনটা ধরে কোনটা কোনটা ধরে কোনটা ধরি মা, কোনটা ধরে কোনটা ধরি, মাছ গেল গেল বড় রেটে মাছ
খাওয়া বেশি আরো লাগছিল কি খাওয়াইলাম না সুদের মন করে দে সুদের খাওয়া নিয়ে আয়। किधर जाता है इधर জাল বেশি ছড়ানোর দরকার নেই এবার কার বদ্দার বাতা বাতা তো দিয়েই তো হাতে করে মাছ ফেলে দাও ও একটা আধা কেজি